হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক বেশি এক্সাইটেড বিকজ এক মাস হতে না হতেই আবার চলে যাইতেছি টরন্টোতে আম্মুর কাছে। গত মাসে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে টরন্টোতে গিয়েছিলাম ছোট বোনের বার্থডের জন্য। আজকে মার্চের 1 তারিখে যাচ্ছি। আজকে আমাদের এখানে ফার্স্ট রোজা, তো ভাবলাম ফার্স্ট ইফতার করব আম্মুর সাথে। হুট করে প্ল্যান, গতকাল রাতে ইফতারে কি বানাবো সেটা নিয়ে প্ল্যান হচ্ছে। এইখানে হচ্ছে ইফতার পার্টি করব, মানে ইফতার প্রোগ্রাম করব সবার সাথে, সব ফ্রেন্ডদের সাথে। ওগুলি নিয়ে প্ল্যানিং হচ্ছিল ওই মুহূর্তে। আম্মুর সাথে কথা হইতেছে, আম্মু কালকে ইফতারে কি বানাবা। দেন হুট করে প্ল্যান, ওকে ইফতার করব যখন চলে যায়, যেহেতু আজকে আমাদের দুজনেরই কাজ নাই, আগামীকালকেও নাই। সো হুট করে প্ল্যানিং আজকে টরন্টোতে যাইতেছি। অনেক বেশি এক্সাইটেড বিকজ অনেক বছর পর আম্মুর সাথে ইফতার করবো একসাথে। সো গত বছর মানে এই ফার্স্ট রোজে আমরা একা একা ইফতার করেছিলাম দুজনে, এবার আংশিক ফ্যামিলি সহ। আর অনেকটাই অংশ আমাদের বাংলাদেশে। সো তারপরেও মানে দুইজনে করার চাইতে তো অনেক বেটার। ওকে, রাস্তায় যেতে যেতে কথা হবে আর কি। টিল দেন বাই। চলো আমরা গাড়িতে উঠি। আমাদের যাত্রা শুরু। আজকের ওয়েদারটা অনেক ভালো। আমরা আজকে একটু লেট করে রওনা দিয়েছি। নর্মালি তো গতবার আমরা রওনা দিয়েছিলাম একদম সকালে 7টার সময়, তো হচ্ছে 7টার সময় রাত ছিল আর কি, এমন সকাল ছিল তখন। তো আজকে আমরা রওনা দিয়েছি 9টার সময়। সেই জন্য একদম রওনা দেওয়ার সময়ই একদম আমরা একদম সানি একটা ওয়েদার পেয়েছি। একদম মাথা নষ্ট সানি ওয়েদার আজকে। মাথা নষ্ট সানি। হ্যাঁ, একদম মাথা নষ্ট। দেখো তোমাকে অনেক ফর্সা লাগতেছে এর জন্য। এটা কোনো কথা? তোমার হাত তো অনেক ফর্সা লাগতেছে। এটা কোনো কথা? মানে মানুষকে এইভাবে হচ্ছে দেখো, সূর্যটাও দেখা যাইতেছে। রেসিস্ট? আমি রেসিস্ট না। সুন্দর ওয়েদার, আজকে অনেক সুন্দর ওয়েদার। কেমন লাগতেছে তোমার গাড়ি ড্রাইভ করতে? অ্যাজ অলওয়েজ গাড়ি ড্রাইভ করতে আমার খুব ভালো লাগে, তো আজকেও ভালো লাগতেছে। বাট আজকে একটু স্লো ড্রাইভ করতেছি, তো কারণ হচ্ছে প্রচুর বাতাস, একটা প্রেশার ফিল করতেছি। তোমাকে আমি বলছি আজকে বাসা থেকে প্রমিস করে আনছি 120 এর উপর গাড়ি উঠাবো না। অলরেডি 130 এ চলতেছে, যেটা ঠিক না। তুমি 120 নামো স্পিড নামো। ওকে আজকে অনেক বাতাসের মধ্যে পরে কিছু যদি হয়ে যায়, আল্লাহ না করুক। সো আমরা আজকে স্লো যাবো প্ল্যান করে। রাজুকে বাসা থেকে প্রমিস করে আনছি যে আজকে খুব স্লো ড্রাইভ করবা। আজকে আমরা একদম দরকার পড়লে 5 ঘন্টা 6 ঘন্টা মিলাই যাবো, তারপরে স্লো ড্রাইভ করে যাবো। দেখো আকাশটা কি সুন্দর। আমি যে সবসময় বলি টরন্টোর ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, সরি ক্যানাডার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই। এই হচ্ছে তার প্রুফ। এত সুন্দর সানি ওয়েদার দেখলাম। আমরা তখন ছিলাম অন্য একটা শহরে, আরেকটা শহরে ঢুকতে একদম স্নো পড়া শুরু হয়ে গেছে। স্নো উইন্ডি স্নো দেখা যাচ্ছে কিনা জানি না, তো বুঝতেছি না। একদম খোলা, একটু দেখা যাচ্ছে স্নোফ্লেক্স গুলো। একটুখানি সময়ের ব্যবধানে কি পরিমাণে স্নোফল, একদম স্থানীয়দের থেকে একদম স্নোফলের ভিতরে ঢুকে গেল। এই সিটি ক্রস করতে করতে দেখা যাবে অন্য একটা ওয়েদার ঢুকে গেছে। হ্যাঁ, এই সিটিতে যতক্ষণ আছি তখন এই স্নোফলটা পাবো। যখন এটা ক্রস করে ফেলবো দেখা যাবে হয়তো বা স্নোফল থাকতেও পারে, আবার এমন হতে পারে যে একদম রোদ, কোনো ঠিক ঠিকানা নাই। সামনে কিছু দেখাই যাইতেছে না, মানে এইরকম পরিমাণে ওয়েদারটা ক্লাউডি হয়ে গেছে, কিচ্ছু দেখা যাইতেছে না। আমাদের এই গাড়ির সামনে আর কি আছে, এই যে লরি দুটার সামনে। আমরা স্নোফলের যুদ্ধ শেষ করে সুন্দর একটা সিটিতে চলে আসছি। এখন কোনো স্নোফল নাই, ওয়েদার আবার একটু সানি হয়ে যাইতেছে। সানি না হইলেও নর্মাল আছে। ওইটা কতক্ষণ ছিল ওই স্নোফলটা? বড় জোর 2-3 মিনিটের ছিল আর কি। হ্যাঁ, 3-4 মিনিট হবে আর কি, এরকম ছিল। কিন্তু মনে হইতেছিল কি মানে একদম ঝড় হইতেছে, স্নোস্টর্ম হইতেছে এমন লাগতেছে। মানে একদম ওই সিটিটা পার হয়ে করছি, শেষ। যাই হোক, এখন আমরা একটা সুস্থ ওয়েদারে চলে আসছি। আমরা ভাবতেছি এখন একটু আমরা অন রুটে ব্রেক নেব, রাইট? এখানে আমাদের মানে বড় জার্নির সময় আমরা যেরকম যে ঢাকা চিটাগাঙ্গে যেরকম কুমিল্লায় ব্রেক নেই, তো সেরকম হচ্ছে এখানে বেশ 80 কিলোমিটার বা 90 কিলোমিটার পরপরই কিছু এরকম অন রোড থাকে, যেখানে খাবার দাবারও পাওয়া যায়, তারপরে গ্যাস পাম্প মানে তেলের পাম্প সব কিছু থাকে।
মানে মানুষ যেন তেলও নিতে পারে গাড়িতে, আর যদি কারো ক্ষুধা টুধা লাগে খাইতেও পারে, রেস্টুরেন্ট থাকে, মানে সবকিছু যাতে একটু রেস্ট নিতে পারে মেইনলি। হ্যাঁ, ব্যাংকও থাকে কারো যদি কোনো টাকা তুলতে হয় বা কিছু করতে হয়, তো সবকিছুই মূলত এই অন রোডে থাকে। এই হচ্ছে সেই অন রোড। সো নর্মালি অন রোডে নামার পর আমার ফার্স্ট কাজ যেটা থাকে সেটা হচ্ছে পিছনের যে টিম হর্টনসে যে একটা ফ্রেঞ্চ ভ্যানিলা নেওয়া। বাট আজকে যেহেতু আমি আর রাজু দুজনেই রোজা, মানে আমাদের রোজার মাস চলতেছে, সো আজকে আর কোনো খাওয়া দাওয়া নাই। আজকে শুধু আমরা একটু ফ্রেশন আপ হইতে নামছি। গাড়িতে তেল ছিল, তেল ভরারও দরকার নেই, শুধু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার গাড়ি চালানো স্টার্ট করবে রাজু। সো আজকে কোনো খাওয়া দাওয়া নাই, আজকে শুধু একটু রেস্ট। আবার সমস্যা হয়ে গেছে, সামনে আবার রোদ। রাজু ভিডিও অন থাকতে থাকতে এই স্নো থেকে শুরু করে রোদ দেখাইতে পারতেছি। হ্যাঁ, মানে কি অদ্ভুত। ও মাই গড, একবার দেখে কিচ্ছু দেখতেছি না। ভিডিও শুরুতে আমি ভিডিওটা অন করলাম এই কারণে যে স্নোতে সামনে কিচ্ছু দেখা যাইতেছে না, এটা বোঝানোর জন্য। ভিডিও থাকতে থাকতে মাত্র 41 সেকেন্ড হইতে হইতে এখন আমরা রোদের মধ্যে চলে আসছি। মানে কানাডার ওয়েদার আসলে খুবই অদ্ভুত, কিছুই ই করা যায় না, বোঝা যায় না। প্রেডিক্টেবল না। Yeah. হঠাৎ করে ওয়েদারের কন্ডিশন অনেক বেশি ভয়াবহ হয়ে গেছে, মানে সামনে কিছু দেখা যাইতেছে না এমন কিচ্ছু অবস্থা। না, মানে ম্যাক্সিমাম গাড়ি ইমার্জেন্সি লাইট দিয়ে দেন চালাইতেছে, মানে এরকম অবস্থা। হঠাৎ করে মানে এক্সট্রিম কন্ডিশন হয়ে গেছে ওয়েদারের, সব গাড়ি স্লো যাইতেছে। এখন একটু মনে বেটার হচ্ছে, মানে আমি তো তখন ভিডিও করি নাই যখন এরকম এক্সট্রিম কন্ডিশন হয়ে গেছিল, মানে কিচ্ছু দেখা যাইতেছিল না। লিটারালি আমরা ভয় পেয়ে গেছিলাম যে এমন, মানে কিচ্ছু দেখা যাইতেছে না। যাক, এখন একটু শান্তি লাগতেছে, এখন রাস্তা ক্লিয়ার, এখন শান্তি। তুমি এখন আবার ও মাই গড, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এখন সবাই টানতেছে, এখন টানো তুমি। বাবা, আমরা ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ কই আসলাম, মানে কিচ্ছু দেখা যাইতেছিল না। লিটারালি আমাদের জবান বন্ধ হয়ে গেছিল। ও মাই গড, রাস্তা ক্লিয়ার, এখন শান্তি। আল্লাহ, দেখি এখন ঝড় বৃষ্টি তুফান শেষ করে এখন যে কোন কি ওয়েট করতেছে আমাদের জন্য, মানে কি জানি না। সুন্দর সানি ওয়েদার বলতে বলতে বের হয়ে দেন একদম উইন্ডি ওয়েদারে গেলাম যে গাড়ি বাঁকায় নিতেছিল এরকম উইন্ড, দেন আসলো মানে স্নোস্টর্ম, তারপরে তো এমন লো ভিজিবিলিটি, কিচ্ছু দেখতেছিলাম না। আর এখন জানি না কি কালো ধোঁয়া দেখতেছি, সামনে কি আগুন টাগুন লাগছে কিনা, বুঝতেছি না। রাজু 15 কিলোমিটার পরে একটা অন রোড আছে, ওই যে সাইন দেখলাম, আমরা অন রোডে থামবা নাকি, চলো। বাবার বা অনেক অনেক একটা মনে হয় যেন এক্সাইটিং গো, মানে কি অ্যাডভেঞ্চারাস। হ্যাঁ, আবার স্নো, কথা বলতে বলতে স্নো চলে আসছে। মনে করছিলাম আগ্নেয়গিরি, বাট না, আবার স্নোস্টর্ম। ও মাই গড, লো ভিজিবিলিটি এগেইন। সো এখন আবার রাজু এইভাবে গাড়ি চালাবে। রাজু, তুমি কিভাবে গাড়ি চালাও যখন হইতেছে অনেক বেশি? না, পান করো না। ইমার্জেন্সি লাইট দিয়ে দিছে অন্যান্য গাড়িগুলো। ওকে, আমরা ভিডিও অফ করি। অলমোস্ট আমরা চলে আসছি। আমরা একদম কত 18 কিলোমিটার আর বাকি। সো আমরা টরন্টোতে ঢুকছি রাজু। হ্যাঁ, এটা তো টরন্টোর মধ্যে, রাইট? হ্যাঁ। সো আমরা টরন্টোতে ঢুকে গেছি। এখন সব হাই রাইজ বিল্ডিংই দেখবো। উইন্ডসর থেকে টরন্টোতে ঢুকে গেছি আমরা। টরন্টো ডাউনটাউনে এখন আছি, ইয়াং স্ট্রিটে আছি মেবি, রাইট? হ্যাঁ, এই যে মানে দেখাচ্ছে, আমি জানি না কতটুকু, হ্যাঁ দেখাইতে পারলাম। ইয়াং স্ট্রিটে আছি, এটা ডাউনটাউন। সো যত টরন্টোর ভেতরে ঢুকতেছি জ্যাম আর জ্যাম। এটা খোলা হয়ে গেল কেন? ইয়াং স্ট্রিট। সো আমরা এই দিক দিয়ে এক্সিট নেব। আরে কি জ্যাম রে বাবা, এইটুকু যেতেই তো অনেক সময় লাগবে। এইখানে সব বিল্ডিং গুলো সেম দেখতে। ওই যে লেকচার, হ্যাঁ ওই যে লেকচার। ও ওয়াও, দেখা যায় নাকি? দেখা যাবে? হ্যাঁ, আমরা এখানে যাব, আমরা প্ল্যান করেছি। ওহো, দেখাও গেল না ভালো মতো। আর ওই যে ক্রস করে ফেলছি।
আর এইখান থেকে আমি সিএন টাওয়ারটা দেখাই। ও ওয়াও, বেশি জুম করে ফেলছি, মানে আমি অনেকখানি জুম করছি কারণ বেশ খানিকটা দূরে। অ্যান্ড ফাইনালি আমরা দেখতে পেলাম সেই কাঙ্ক্ষিত সিএন টাওয়ার। এখনো পর্যন্ত সিএন টাওয়ারে যাওয়ার সুযোগ হয় নাই, কানাডায় প্রায় 1.5 বছর হয়ে গেল, বাট ইনশাল্লাহ যাবো এই বছরই। এখন শুধু সিএন টাওয়ারের মাথাটা দেখে যেতেছে, সিএন টাওয়ারের বডি আর নাই। বাতাস স্ট্রিট, বাতাস স্ট্রিটে চলে আসছি। হ্যাঁ, 300 মিটার 1 কিলোমিটার, সরি 300 মিটার 1 মিনিট। মাথাটা তো খারাপ হয়ে গেছে। আগে থেকে খারাপ ছিল। সবসময় শুধু আমাকে এরকম করো যে এটা ঠিক না। ওকে ঘুমাইছিল। আমরা মিড রোড থেকে আম্মুকে পিক করে নিলাম, আম্মু বাহিরে ছিল, তাই আমি এখন পিছনের সিটে চলে আসছি। রাজু, হাই। আমি এখন পিছনের সিটে, বিকজ আম্মুকে পিক করলাম। So, এখন যাচ্ছি বাসায়। সাইড থেকে যেতে পারো। তো ফাইনালি আমরা একদম উইন্ডসর থেকে টরন্টো চলে আসলাম। 1 মিনিট আর বাকি আছে, মানে ওই যে আমাদের বাসায় চলেই আসছি। সো এখন পার্ক করব। সো এখন আর ভিডিওটা আর লং না করি, চলে এসেছি আল্লাহর রহমতে সাবধানে ঠিকঠাক মতো। এখন হচ্ছে আমরা বাসায় পার্ক। সো তাহলে আজকের মতো ভিডিওতে এখানেই বাই বাই বলি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।